Hello, my dear children. How are you all? I hope all of you are having a great week. This is your Sona Ma'am. Today we will learn how to draw sea waves. So, let's start. আজকে আমরা সি ওয়েভস ড্র করা শিখব। কেমন? দেখো, আমি একটা স্কাই ব্লু কালারের ক্রেয়ন নিয়েছি। এই ক্রেয়নটা দিয়ে আমরা এখন ওয়েভস আঁকবো। ওকে, চলো। আচ্ছা, বলো তো সি ওয়েভস আমরা কোথায় দেখতে পাই? হ্যাঁ, ঠিক বলেছ। সি ওয়েভস আমরা সিতে দেখতে পাই, তাই না? আচ্ছা, ভেরি গুড। দেখো কি সুন্দর আমরা সি ওয়েভস ড্র করে নিচ্ছি। আচ্ছা, সিতে আমরা আরো অনেক জিনিস দেখতে পাই, তাই না? সিতে আমরা জেলিফিশ দেখতে পাই, অক্টোপাস দেখতে পাই, তাই না? ফিশ দেখতে পাই। হ্যাঁ, দেখো আমরা কি সুন্দর সি ওয়েভস ড্র করছি। তোমরাও এরকম বাড়িতে কিন্তু ড্র করবে, কেমন? এই যে হয়ে গেল আমাদের সি ওয়েভস। Practice this drawing at your home. Our lesson is over. Take care of yourself. Bye.